চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে 11:30 থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আই হোপ তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো আমরা সকালবেলা স্নান করে চাটা খেয়ে নিয়েছি, আর বাসি কাজ তো সেরে নিয়েছি আগে। এবার যাব রান্না করতে। তো আজকে দুপুরের লাঞ্চ করব খিচুড়ি, আর আলু ভাজবো, আর পাঁপড় ভাজবো। তো চলো লাঞ্চ স্টার্ট করে দিই, কারণ বেলা হয়ে যাচ্ছে। এমনিতে আজকে একটু বেলা, মানে এই কদিন একটু বেলা হচ্ছে, কারণ মেয়ে তো সকালে করে এখন স্কুল যাচ্ছে না, তো ছুটি রয়েছে। তো এর জন্য একটু উঠতে বেলা হয়ে যাচ্ছে। তো চলো, এক একদিন তো এরকম হয়ে থাকে না। তো চলো রান্নাটা করে নিই। দেখো ওয়েদারটা ফের মেঘ করে আসছে। এক্ষুনি রোদ্দুর ছিল, তো দেখো পুরো মেঘ করে এসছে। তো এখন একটু বৃষ্টি রোদ্দুর এই নিয়েই হচ্ছে, কারণ বর্ষাকাল তো পড়েই গেছে। তো কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ্দুর উঠছে। দেখো অন্ধকার করে এসছে। এখন চকোবার আইসক্রিম খাচ্ছে সকালবেলায়। একদম সকালবেলা বলবো না, 12টা বেজে গেছে, 12:30 বাজে এখন ওর আইসক্রিম। চলো ও আইসক্রিম খাক, আমি রান্না বসাই। এখানে দেখো মুগ ডালটা আগে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো খিচুড়িটা বসাবো, কারণ আগে মুগ ডালটা ভেজে নিয়েই বসাবো। আর এদিকে জোরে বৃষ্টি এসে গেছে। তো তোমাদেরকে দেখাবো, দাঁড়াও আগে ডালটা ভেজে নিয়ে, নাহলে আমার পুড়ে যাবে ডালটা। তো দাঁড়াও, দেখো দেখো জোরে বৃষ্টি এসছে, দেখতে পাচ্ছ? এই দেখো জোরে বৃষ্টি হচ্ছে। দেখো এখানে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো এগুলো দেখো মশলা টশলা দিয়ে দিয়েছি, দিয়ে এগুলো ডাল চালটা দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি আগে। তারপরে এটা এ করা হয়ে গেলে এর মধ্যে আমি গরম জল দেবো। পাশে আমি বসিয়ে দিয়েছি গরম জল। আর আমি যখনই খিচুড়ি করি না, তখনই আমি গরম জল দিয়েই খিচুড়িটা করি। তো ঠান্ডা জলটা দেই না খিচুড়ির মধ্যে। তো এবারে দেখো এই যে গরম জলটা হয়ে গেছে, আমি ওর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে দিলে সিটি পড়ে গেলে তো রেডি হয়ে যাবে খিচুড়ি গরম গরম। আর বর্ষার দিনে খিচুড়ি কে না ভালোবাসে? গরম গরম খিচুড়ি সবাই খেতে ভালোবাসে বর্ষার সময়। আর আমি যখন খিচুড়িটা করছিলাম না, তখন খুব জোর বৃষ্টি পড়ছে, তোমাদের তো দেখালাম। তো এখানে আমি পাঁপড়গুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আর বেগুন ভাজাটা হয়ে গেছে। তো এটা কমপ্লিট হয়ে গেল দুপুরের লাঞ্চ করা। এবারে যে বাসনগুলো পড়েছে সেইগুলো না সব মেজে দেব। আর কি বলো তো, অল্প অল্প বাসন পড়লে আমি মেজে দেই, কারণ ওই সব একসাথে পড়লে না তখন আর মানে মাজতে একটু অসুবিধা হয়, জানো তো। তো আমি এখন যেহেতু অল্প বাসন পড়েছে, এগুলো মেজে মেজে নিচ্ছি। এবার খাওয়া দাওয়ার পর যে বাসনগুলো থাকবে সেগুলো মেজে নেবো। সেগুলো মেজে টেজে তারপরে আমি রান্নাঘর সব পরিষ্কার করব, গ্যাস ট্যাস মুছবো, মুছে রান্নাঘর পরিষ্কার করে গাটা ধুয়ে আসবো, এসে একটু রেস্ট নেবো। তারপর আবার দেখা হবে তোমাদের সাথে বিকালবেলা। তো দেখো এগুলো মেজে এবারে আমি ভালো করে ধুয়ে না, আর ওই পাশে যে ঝুড়িটা থাকে, তো ওর মধ্যে উবুর করে দেবো, যাতে জলটা ঝরে যায়। আর জলটা ঝরে গেলে কি বলো তো, মানে জলটা ঝরে গেলে এবারে আমি বাসনগুলো যেখানকার সব যেখানে যেখানে থাকে সব গুছিয়ে রেখে দেই। নাহলে বলি না, নিচে ওই তাওয়ালটা পাতা থাকে, ওই তাওয়ালটা ভিজে যায় না হলে। তো ওই তাওয়ালটা আমাকে চেঞ্জ করে দিতে হয়। ভাবছি
ভাবছি ওখানে একটা গামলি রাখবো, জানো তো। ওখানটা গামলিটা রাখলে কী বলো তো, গামলির মধ্যে বাসনগুলো সব রাখলে মানে জলটা ওর মধ্যে পড়লে তাহলে আর আমাকে ওখানে তাওয়ালটা বারবার চেঞ্জ করতে হবে না। তো গামলির মধ্যেই জলটা পড়ে যাবে, তারপরে জলটা ফেলে দিলে হয়ে যাবে। আর বাসনটা শুকিয়ে গেলে আমি যেখানকার বাসন সেখানে রেখে দিতে পারবো। তো তাই করতে হবে এবার থেকে। আর এই ঝুড়িটা এখান থেকে না সরিয়ে দিতে হবে, নাহলে বারবার না চেঞ্জ করতে একটু অসুবিধা হয়ে যায়। তো চলো বাসনগুলো মেজে নিই। তো দেখো ওখানে বাসনগুলো মেজে টেজে নিয়ে আমি মেয়েকে খাইয়ে দেব, তারপরে আমরা খাবো। তো ওকে খাইয়ে দেওয়ার পরে আমরাই করব। আর আমি বলেছিলাম না তখন আলু ভাজবো আর পাঁপড় ভাজবো, তো আমি বেগুনটাও ভেজে নিয়েছি এর সাথে। তো চলো বৃষ্টির দিনে তো একটু খিচুড়ি খাওয়া যাক, গরম গরম আলু ভাজা, বেগুন ভাজা আর পাঁপড় দিয়ে। তো বর্ষার সময় সবাই পছন্দ করে খিচুড়িটা। গুড ইভিনিং। এখন বাজে 6টা। তো আমি এখানে চা করতে চলে এসেছি। আর ওদিকে মেয়েকে একটু দুধ গরম করে দিয়ে দিয়েছি, দুধ আর বিস্কিট খাবো, খেয়ে ওকে পড়তে বসাবো। আর এখানে আমি চা করছি কারণ সবাই মিলে একটু চা খাবো সন্ধেবেলা, খেয়ে দিয়ে তারপরে মেয়েকে পড়াবো। দেখো এখানে চা প্রায় হয়ে এসছে, দিয়ে দিচ্ছি সবাইকে। আর আমিও খাবো। আর ওদিকে নানিকে দিতে যাচ্ছি ঘরে, তো নানিকে দিয়ে দেবো। আর দিয়ে এবার আমি চাটা খেয়ে তারপরে মেয়েকে পড়তে বসাবো। রাত্রির ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সাথে না শেয়ার করা হয়নি, আজকে একটু দেরি হয়ে গেছে বলে মেয়েকে খাইয়ে নিয়েছি। তো ওকে খাওয়াতে খাওয়াতে তো আরোই দেরি হয়ে যায় আমার, তো এর জন্য সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো তোমাদের সাথে সেইভাবে শেয়ার করা হয়নি। তাহলে ব্লগটা আমি আজকে এখানেই এন্ড করছি। যদি ব্লগটা কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে এভাবে আমার চ্যানেলের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট।